এই মুহূর্তে আমি ফিলিস্তিন দূতাবাসের সামনে থেকে আপনাদের সাথে কথা বলছি। যেভাবে আমরা ফিলিস্তিনের মানুষের দুর্দিনে তাদের পাশে ছিলাম, ঠিক একইভাবে আমাদের দুর্দিনে আজকে তারা আমাদের পাশে দাঁড়াবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সম্মানিত অ্যাম্বাসেডর সাহেব আমাকে জানিয়েছে 30,000 কেজি রিলিফ নিয়ে সপ্তাহ শেষে তিনি সুনামগঞ্জের পথে থাকবেন আমাকে সাথে নিয়ে। দ্বিতীয় কথা আপনাদের জানাতে চাই, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম তাহেরপুরের যে গ্রামগুলো বিধ্বস্ত সেই গ্রামগুলোতে বাড়ি বানাবো, আমি কথা দিয়েছিলাম। তাই আজকে আমি ঘোষণা করে দিতে চাই 50 লক্ষ টাকা ব্যয় করে আমরা প্রথম ধাপে সেই তাহেরপুরের গ্রামে যেই বাসাগুলো রিপেয়ার দরকার, নতুন করে দরকার, আমরা সেগুলো বানাবো। 50 লক্ষ টাকা। ইতিমধ্যে আমরা 40 লক্ষ টাকার কাছাকাছি ত্রাণ ক্রয় করেছি, কিছু দেওয়া হয়েও গিয়েছে, কিন্তু এখন বাড়ি বানানোর সময়, আমরা তা ইনশাল্লাহ করব। সবচেয়ে জরুরি কথা, আজকে গতকাল রাত্রে সাউথ আফ্রিকা থেকে হামিদ সাহেব নামে একজন মানুষ আমাকে ফোন করে বলে তিনি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া টাকা পাঠাতে পারবে না, বিকাশে পারবে না, তিনি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে চায়। আমি বললাম, দেখুন ভাই, রাজনীতি করি, রাজনীতি করলে এরকম ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিলে অনেকে অনেক কথা বলতে পারে, আপনি আপনার কোনো একজন আত্মীয়কে পাঠিয়ে আমাদের বিকাশে পাঠিয়ে দিতে বলেন। উত্তরে উনি আমাকে বলল যে কাকে বিশ্বাস করবো ভাই জানি না, বাট আই ট্রাস্ট ইউ। এই কথাটা আপনাদেরকে আমি বানিয়ে বলছি না। হামিদ সাহেব যদি আমার ভিডিও দেখে থাকে তিনি সাক্ষী থাকবে, আমি তাকে চিনি না, কিন্তু এই কথাটা আমাকে অনেক নাড়া দিয়েছে যে হয়তো জীবনে কোনো একটা কাজ করার কারণে আপনারা আমার উপর বিশ্বাস রেখেছেন, তো এই বিশ্বাসটাকে আমার সম্মান করতে হবে। আমি প্রতিনিয়ত ভয়ও পাই যে যাতে আমি বিশ্বাসটা আপনাদের না হারিয়ে ফেলি। তবে আল্লাহর উপর ভরসা করে আমি আজকে একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি আমার আব্বার ফাউন্ডেশনের নামে। আমি বিকাশ খুলেছি, যেটা আগের থেকে, নগদও আগের থেকে, এবং রকেটও খুলেছি। এটা আপনি আমার ক্যাপশনে পাবেন, ক্যাপশনে। অন্য কোনো নাম্বারে দিবেন না, অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট দ্বারা প্রতারিত হবেন না। কারো যদি কিছু দেওয়ার থাকে দেবেন, আর না দেওয়ার থাকলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আমরা কাজ করছি, আপনারা যথেষ্ট করেছেন। আমি এককভাবে কোনো কিছু, আমি একটা সুতা করার আমার ক্ষমতা ছিল না। আজকে যদি আল্লাহ যদি আপনাদের প্রতি হুকুম না হতো, আমরা যদি একসাথে না দাঁড়াতাম, এটা হচ্ছে সত্য কথা। সুতরাং আমি আজকে এতটুকু বলার জন্য যে ফিলিস্তিনের মানুষ আমাদের পাশে দাঁড়াচ্ছে, 50 লক্ষ টাকা ব্যয় করে আমরা সেখানে বাড়ি বানানো শুরু করব যে গ্রামগুলো বিধ্বস্ত, এবং তার সাথে 40 লক্ষ টাকা ত্রাণ যেগুলো আমরা বিতরণ করছি। এবং সর্বশেষে বলতে চাই, আমার ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে কেউ না কেউ যে ডোনেট করার সে তো দেবে ইনশাল্লাহ, আর কেউ ডোনেট না করার থাকলেও সে দোয়া করবে। এই আজকের থেকে নিয়ে আগামী 7 দিন পর্যন্ত আপনারা ডোনেট করেন, এরপর ডোনেট করবেন না, ওয়েট করবেন যে আমি কি বলি। আসলে কথাও আমি গুলায় ফেলছি বলতে বলতে গিয়ে। আমি আসলে অনেকটা টায়ার্ড, আর লাইফটা লম্বা না করি। আজকের জন্য এতটুকু থাক। আসসালামু আলাইকুম।